আপনি আমার মতন হাট থেকে কোয়েল পাখি কিনে প্রতারণার শিকার হতে পারেন যদি এই কয়েকটা বিষয় না জেনে কিনে। আজকের ভিডিওটা সম্পূর্ণ নতুন পাখি প্রেমীদের জন্য, কারণ সামনে শীত আসতেছে এবং অনেকেরই কোয়েল পাখি পালনে আগ্রহ বাড়তেছে। তো নতুন অবস্থায় মোটামুটি আমরা সবাই হাট থেকে কোয়েল পাখি সংগ্রহ করার চেষ্টা করি। এখন হাট থেকে কোয়েল পাখি কিনলে সবচেয়ে বড় যে সমস্যাটা পড়তে হয় সেটা হচ্ছে যে আপনি চাবেন একটা, আপনাকে দিবে আর একটা। অর্থাৎ আপনি মেল চাবেন ফিমেল দিয়ে দিবে, ফিমেল চাবেন মেল দিয়ে দিবে। যদিও বেশিরভাগই মেল দিয়ে থাকে, অর্থাৎ ছেলে কোয়েল পাখি দিয়ে থাকে। হাটের ভিতরে সবচেয়ে বেশি মিডিয়াম সাইজের যে কোয়েল পাখির বাচ্চাগুলো রয়েছে ওইগুলোই সবচেয়ে